আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি একটা পিসি বিল্ড করছি, আপনারা যেটা দেখতেছেন। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, একটা ভালো কনফিগারেশনের পিসি তৈরি করা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তৈরি করা তৌফিক দান করছেন। তো আমি শুধু পিসি বিল্ড করছি। আমার মনিটর, কিবোর্ড, মাউস এগুলো আমার আগের যে পিসি ছিল ডুয়েল কোরের, তো ওইটা আমি শুধু হার্ড ডিস্কটা এটা লাগাইছি আর সব কিছু বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু আমার মনিটর, মাউস আর হলো কিবোর্ড এগুলো আমি আমার বাসায় আছে, যার কারণে আমার কেনার প্রয়োজন হয় নাই। তো আমি যে পিসিটা বিল্ড করছি, শুধু এই পিসিটা আপনার খরচ হয়েছে 38,400 টাকা। এটা মোটামুটি একটা ভালো মানের, আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক ভালো কনফিগারেশনের পিসি। কেননা আমি আসলে তো ভারী কাজ করব না, মোটামুটি আমার ইচ্ছা আছে গ্রাফিক্সের কাজ শেখা, ডিজিটাল মার্কেটিং, এবং আমি যে ইউটিউবিং করি মোবাইল দিয়েই করি সাধারণত। তো মোবাইল দিয়ে আমার খুব কষ্ট হয়ে যায়, এর জন্য আমি পিসিটা বিল্ড করছি। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও চ্যানেলে দিতে পারবো এই পিসি দিয়ে কন্টেন্ট তৈরি করে। এবং আমার আরেকটা চ্যানেল আছে দিন ইসলাম, ওটিতে প্রায় 2500-র কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। তো ওটাতে ইনশাল্লাহ আমি পুরোপুরি ইসলামিক কন্টেন্ট তৈরি করবো ওইটার জন্য। তো এই জন্য আমার একটা ভালো পিসি দরকার, এই জন্য এটা তৈরি করলাম। তো এটা আপনার প্রসেসর হলো Core i5 10th জেনারেশন, মাদারবোর্ড হলো গিগাবাইটের। তো এটার দাম হলো আপনার 8,000 টাকা। আপনার H510 11 জেনারেশন সাপোর্ট, এবং 10 এবং 11 জেনারেশন সাপোর্ট করবে এটা। তো এটার দাম 8,000 টাকা, তো 50 টাকা কম রাখছে। কোর্সিয়ার 550 আপনার ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটার দাম 4,600 টাকা। আর আপনার মন্টাক ফাইটার যে আপনার কেসিংটা দেখতেছেন, কেসিংটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আমি কেসিংটা আমি স্টারটেক থেকে বানাইছি। তো এখানে এই ব্রাঞ্চে এই কেসিংটা ছিল না, উনি ঢাকা থেকে আমাকে এনে দিয়েছেন। তো এটার দাম 4,000 টাকা। এটার উপরে 2টা ফ্যান, সাইডে একটা ফ্যান, এবং সামনে একটা, পিছে একটা, মোট 4টা ফ্যান আছে। র্যাম হলো টিম ব্র্যান্ডের, যেটা 3200 মেগাহার্টসের DDR4, এটা নিচে 3250 টাকা। আর ট্রান্সেট আপনার হলে 256 GB NVMe SSD, এটা খুবই স্পিড ভালো, এর জন্য আমি NVMe নিছি। এটার দাম নিচ্ছে 3600 টাকা। এটা 5 বছরের ওয়ারেন্টি আছে। আর এই পাওয়ার সাপ্লাই যেটা, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে। তো মোটামুটি এই হলো কনফিগারেশন। আশা করি আমার এই পিসিটা খুব ভালোভাবে আমি কাজ করতে পারবো। আরও যে জায়গা আছে আমি পরবর্তীতে এটার ভিতরে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবো। গ্রাফিক্স কার্ডের দাম বর্তমানে খুব বেশি। তো এটার সাথে যে গ্রাফিক্স কার্ড যাবে 6 GB পর্যন্ত ইউজ করা যাবে, সেটার দাম পড়বে 27 থেকে 35 হাজার টাকা। তো ওটা আমার এখন দরকার নাই, আমার মোটামুটি যা আছে কনফিগারেশন এটাতে মোটামুটি ভালোভাবে কাজ করা যাবে। তো আশা করি এই পিসিটা আপনাদের ভালো লাগছে, পছন্দ হয়েছে, এবং দাম আপনারা দেখতে পাইতেছেন মেমোতে দেয়া আছে। আপনারা যদি বানাতে চান এই কনফিগারেশন বানাতে পারেন। আমার খরচ পড়ছে এই পিসিতে, শুধুমাত্র পিসিটা বিল্ড করতে খরচ পড়ছে আমার 38,400 টাকা। তো আশা করি আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনার জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এবং সুস্থ থাকি। আল্লাহ পাক যেন আমাকে হেদায়েত দেন এবং আমি নেক আমল করতে পারি, এবং আপনাদেরকে যে ইসলামিক যে চ্যানেলটা আছে দিন ইসলাম, ওটা ইসলামের প্রচার করতে পারি। আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।